হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে একটি কফ সিরাপের কথা বলবো। তো এই কফ সিরাপটা আপনারা কিভাবে খাবেন, কি উপকার রয়েছে এই কফ সিরাপে, কোথায় পাবেন, কি দাম রয়েছে এবং এটা কি ফ্লেভারে রয়েছে, সুগার পেশেন্টরা এটা খেতে পারবে কিনা, এই সমস্ত কিছু কিন্তু আজকের এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন। আশা করি ভিডিওটা দেখে উপকৃত হবেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে বলবো, যদি আমার এই চ্যানেলটা আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল ঘন্টাটি ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিবেন। তাতে আপনার লাভ হবে, আমি যখনই নতুন কোনো ভিডিও এই চ্যানেলে আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনারা সেই ভিডিওটা সবার প্রথমেই দেখতে পারবেন। তো বন্ধুরা, চলুন এখন ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সেই অ্যামরোকেম সিরাপ, যেটা কফ সিরাপটা বলছিলাম, সেই কফ সিরাপটি কিন্তু আমার হাতে রয়েছে। তো এই কফ সিরাপটির নাম রয়েছে অ্যামরোকেম। তো প্রথমেই বলবো, এই অ্যামরোকেম সিরাপটি মার্কেটিং করে ক্যামরন হেলথ কেয়ার প্রাইভেট লিমিটেড। তো খুব ভালো একটা কোম্পানি। তো এটা ডাক্তাররা সাধারণত প্রেসক্রিপশন করে থাকেন এই কোম্পানির মেডিসিন। তো এই কফ সিরাপটার মধ্যে যে প্রিপারেশনগুলো রয়েছে আর যে জিনিসগুলো দেওয়া রয়েছে সেইগুলো হলো, প্রথমত দেওয়া রয়েছে অ্যামরক্সল, তারপরে দেওয়া রয়েছে সিটিজিন, তারপরে ডিহাইড্রোক্রাইট অ্যান্ড গাভিনেস ম্যানথল দেওয়া রয়েছে এবং সব শেষে দেওয়া রয়েছে ফ্লেভার। অর্থাৎ এটা কিন্তু ফ্লেভার দেওয়া। এটার মধ্যে স্ট্রবেরি ফ্লেভার, এখানে দেখতে পাচ্ছেন স্ট্রবেরি ফ্লেভার দেওয়া রয়েছে এই সিরাপটাতে। যারা ফ্লেভার ছাড়া খেতে পারছেন না অন্য কোনো কফ সিরাপ, তারা কিন্তু এই কফ সিরাপটা খেতে পারেন। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে বলি এই কফ সিরাপটা কখন আপনারা খাবেন। তো দেখুন, আপনাদের যদি হালকা সর্দি, গলা খুসখুস, কাশি থাকে, সেই সময় কিন্তু আপনারা এই কফ সিরাপটা খেতে পারেন। তাছাড়া আপনারা এই কফ সিরাপটা ব্যবহার করতে পারেন হালকা যদি কফ জমে যায়, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই কফ সিরাপটি ব্যবহার করতে পারেন। তো এই কফ সিরাপটি খুব ভালো একটা কফ সিরাপ রয়েছে। তাছাড়া বন্ধুরা, এটার যে খাবারের নিয়ম রয়েছে সেটা হচ্ছে 10 ml দিন 3 বার খাবার পর খেতে হবে এবং এটা খাওয়ার পর আপনারা কিন্তু মিনিমাম 10 থেকে 15 মিনিট কোনো রকম জল পান করবেন না। বন্ধুরা, এই কফ সিরাপটির যে সাইড এফেক্টগুলো রয়েছে সেগুলো হচ্ছে, আপনার এটা খাবার পর শরীর জ্বালা করতে পারে, মাথা ঘোরাতে পারে, বমি বমি ভাব আসতে পারে, শরীরে র্যাশ হতে পারে, এই ধরনের কিন্তু সাইড এফেক্ট হতে পারে। তাছাড়া বন্ধুরা, এই অ্যামরোকেম সিরাপটা ডাক্তাররা আরও অন্যান্য পারপাসে ব্যবহার করে থাকেন। আপনারা যখনই এই অ্যামরোকেম কিংবা এই ধরনের কোনো কফ সিরাপ ব্যবহার করবেন, তার আগে কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে ব্যবহার করবেন। উইদাউট ডক্টর পারমিশন ছাড়া কিন্তু আপনারা এই ধরনের মেডিসিন ব্যবহার করবেন না। তাছাড়া বন্ধুরা, এখানে কিন্তু দেওয়া রয়েছে, এটা যখনই আপনারা ইউজ করবেন এটা ঝাঁকি দিয়ে তারপরে কিন্তু এটা ইউজ করতে হবে। এছাড়াও এখানে দেওয়া রয়েছে, এটা শিডিউল এজ ড্রাগের মধ্যে পড়েছে, অর্থাৎ রিটেল কাউন্টার থেকে আপনারা কিন্তু এভাবে আনতে পারবেন না। তো আপনারা অবশ্যই ডাক্তারের সাজেশন নিয়ে নেবেন, সাজেশন নিয়ে তারপরেই কিন্তু আপনারা এটা খাবেন। এবং এটার যে এক্সপায়ারি এবং এমআরপি রয়েছে সেটাও আমি আপনাদের একটু বলে দিই। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটার এক্সপায়ারি রয়েছে মিনিমাম 2 বছরের এক্সপায়ারি রয়েছে এখানে, এবং এটা 100 ml একটি সিরাপের বোতল হয়। তো এটা 100 ml। তো এই 100 ml এর দাম রয়েছে এখানে 83 টাকা। তো খুব ভালো একটা ওষুধ রয়েছে। তাছাড়া বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটু বলে দিই, যদি আপনারা এই ধরনের কোনো কফ সিরাপ কিংবা এই কফ সিরাপটা আপনারা না পান দোকানে, তাহলে কিন্তু সেম প্রিপারেশনের অন্য কোনো মেডিসিন আপনারা ব্যবহার করতে পারেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে এবং আপনারা যদি এই ধরনের কোনো মেডিসিন ব্যবহার করে থাকেন তাহলে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, থ্যাংক ইউ, দেখা হবে পরের ভিডিওতে।